What's up guys, it's me Farhan, welcome to another vlog. So guys, আমরা এখন নৌকার মধ্যে ভ্রমণ করব এবং খুবই আনন্দদায়ক একটি ভিডিও হতে যাচ্ছে। তাহলে চলুন আপনাদেরকে সাথে নিয়ে একসাথেই আমরা এখন নৌকায় উঠবো। সো দেখতে থাকুন। গাইজ, আপনাদেরকে এখানে নৌকায় চড়তে হলে এখানে সর্বপ্রথম এসে টিকিট কাটতে হবে। এখানে টিকিট জন প্রতি প্রায় 10 রিয়াল করে। আমরা মানুষ প্রায় 6 জন। আমরা অলরেডি আমাদের টিকিট কিনে ফেলেছি এবং আমরা নৌকায় ওঠার জন্য অপেক্ষা করেছি। আমাদের আগে আরেক বোট যাচ্ছে, কেননা তারা আমাদের আগে টিকিট কেটেছে এবং আমরা তাদের জন্য অপেক্ষা করতে হবে। নিজে থেকে না চাইলেও অপেক্ষা করতেই হবে। বোট এখানে বোট দুটো আছে, বাট একটা ড্রাইভার নেই, একটাই ড্রাইভার আছে। সো একটা নিয়েই যাচ্ছে, আপনারাই দেখতেই পারতেছেন। দেখেন সূর্যটাও ডুবে হয়ে গেছে, মানে আমরা উঠেছি প্রায় সন্ধ্যার মধ্যেই, মানে সন্ধ্যা হওয়ার কাছাকাছি, সন্ধ্যা হতে যাচ্ছে। কত বছর পর, প্রায় 2.5 বছর পর নৌকায় উঠে যাচ্ছি। না, 2.5 বছর না, এর আগেও আমি এখানে উঠেছিলাম, বাট এরকম ভিডিও করা হয় নাই। তো আজকেই প্রথম ভিডিও বানাবো এখানে, আপনারাও দেখবেন। আশা করি আই হোপ এনজয়। গাইজ, নৌকার মধ্যে ওঠার আগে আপনার সুন্দর হাত দিয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্টে আপনাদের মতামতকে বুঝিয়ে দিন এবং কীরকম ভিডিও সামনে তৈরি করব সেটিও জানিয়ে দিন। তো গাইজ, আমাদের ওঠার সময় হয়ে গেছে আর এখান থেকে আমরা সেফটি জ্যাকেট এখন পরে নিচ্ছি সবাই মিলে এবং আমরা সবার সাইজ অনুযায়ী পরে নিচ্ছি এবং আমাদের নৌকাও এসে গেছে, যাচ্ছে আমাদের জন্য। তো চলুন সবাই একসাথে উঠে যাক এবং এনজয়। তো গাইজ, আমরা উঠে গেছি, আমরা এখন যাবো।